हेलो गाइस, आज हमरा 15/7/2022 सेकेंड शिफ्टर जो 25 कोश्चन सेटी सम्पर्के आलोचना करब। इतिमध्ये हमरा फार्स्ट शिफ्टर कोश्चनगुलो निये आलोचना करे फेलेछि। एटी आमादेर क्लास नम्बर 29। इतिमध्ये हमरा विगत बछरेर 28 क्लास कमप्लीट करेछि। 2017 थेके 2022 कमप्लीट करानो होच्छे। एक नम्बरे रोयेछे भारतेर क्रिकेट दल 2011 सालेर आईसीसी ओडीआई क्रिकेट विश्वकप चैम्पियनशिपेर फाइनल मैचे कोन देशेर दलके पराजित करे जितेछिलो। देखो चारटी अपशन देवा रयेछे, एर मध्ये आंसरटी हबे अपशन डी, श्रीलंका। भारतेर क्रिकेट दल 2011 सालेर आईसीसी ओडीआई क्रिकेट विश्वकप चैम्पियनशिपेर फाइनल मैचे श्रीलंकाके पराजित करे जितेछिलो। अपशन डी राइट आंसर। निम्नलिखितगुलिर मध्ये के भारतेर केंद्रशासित अंचलगुलि परिचालना करे? प्रधानमंत्री, विधानसभा सदस्य, मुख्यमंत्री नाकि राष्ट्रपति? आंसरटी हबे राष्ट्रपति। राष्ट्रपति भारतेर केंद्रशासित अंचलगुलि परिचालना करे। अपशन डी राइट आंसर। तीन नम्बरे रयेछे अलकानंदा नदी कोथाय भारतेर भागीरथी नदीर साथे मिलित होयेछे? देहरादून, चम्पावत, प्रयागराज नाकि देवप्रयाग? आंसरटी हबे देवप्रयाग। अलकानंदा नदीटी देवप्रयागे भारतेर भागीरथी नदीर साथे मिलित होयेछे। अपशन डी राइट आंसर। चार नम्बरे रयेछे आईनी आकबरी जा आकबरनामा बइयेर तृतीय खंड ड्याशेर साथे सम्पर्कित। देखो चारटी अपशन देवा रयेछे, एर मध्ये आंसरटी हये जाबे अपशन डी, आकबरेर प्रशासन। आईनी आकबरी जा आकबरनामा बइयेर तृतीय खंड आकबरेर प्रशासनेर साथे सम्पर्कित। निम्नलिखित नृत्यशिल्पीदेर मध्ये के 2006 साले पद्मश्रीते भूषित हवा विदेशी वंशोद्भूत प्रथम ओड़िशी नृत्यशिल्पी छिलेन? एकी नाकामुरा, मृणालिनी साराभाई, सोफिया बुटेला नाकि इलियाना सिटिरिस्टी? आंसरटी हबे इलियाना सिटिरिस्टी। इलियाना सिटिरिस्टी नृत्यशिल्पीदेर मध्ये 2006 साले पद्मश्रीते भूषित हवा विदेशी वंशोद्भूत प्रथम ओड़िशी नृत्यशिल्पी छिलेन। निम्नलिखित लेखकदेर मध्ये के ट्रेन टू पाकिस्तान लिखेछेन? अरुंधती रॉय, किरण देसाई, खुशवंत सिंह नाकि आर के नारायण? आंसरटी हबे खुशवंत सिंह। खुशवंत सिंह ट्रेन टू पाकिस्तान लिखेछेन। अपशन सी राइट आंसर। आगराय ताजमहलेर निर्माण काज शेष हय कत साले? 1653, 1634, 1632 नाकि 1648? आंसरटी हबे 1648। आगराय ताजमहलेर निर्माण काज शेष हय 1648 साले। पृथिवीर पृष्ठे शिला भेंगे जावाके कि बोले? देखो चारटी अपशन देवा रयेछे, एर मध्ये आंसरटी हये जाबे अपशन बी, ओयेदारिंग। पृथिवीर पृष्ठे शिला भेंगे जावाके ओयेदारिंग बोले। निम्नोक्त कोन विवृतिटी भूल? फायट मानि समपरिमाण सोना बा रौप्यर कोनो समर्थन छाड़ाई जारी करा हय? ভল্ট ক্যাশ অর্থ সরবরাহের একটি অংশ, টাইম ডিপোজিটর মেয়াদ পূর্তির পরে বা মেয়াদ পূর্তির আগে জরিমানাসহ অর্থ উত্তোলন করা যেতে পারে? মানি মাল্টিপ্লায়ার হলো রিজার্ভ অর্থের সাথে অর্থ সরবরাহের অনুপাত। এই চারটি অপশনের মধ্যে হয়ে যাবে অ্যানসারটি অপশন বি, ভল্ট ক্যাশ অর্থ সরবরাহের একটি অংশ। এই বিবৃতিটি ভুল। সঞ্জীব কাপুরকে ড্যাশের নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিযুক্ত করা হয়েছে। তার নিয়োগ কার্যকর হবে 4 এপ্রিল 2022 থেকে। এয়ার এশিয়া, জেট এয়ারওয়েজ, গো এয়ার নাকি স্পাইস জেট? অ্যান্সারটি হবে জেট এয়ারওয়েজ। সঞ্জীব কাপুরকে জেট এয়ারওয়েজের নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিযুক্ত করা হয়েছে। তার নিয়োগ কার্যকর হবে 4 এপ্রিল 2022 থেকে। মহাসাগরের অম্লকরণ হলো পৃথিবীর মহাসাগরের পিএইচের চলমান যা বায়ুমণ্ডল থেকে ড্যাশ গ্রহণের কারণে ঘটে। কার্বন ডাইঅক্সাইড, মিথেন
নাইট্রোজেন নাকি আর্গন? অ্যান্সারটি হবে কার্বন ডাইঅক্সাইড। মহাসাগরের অম্লকরণ হলো পৃথিবীর মহাসাগরের পিএইচ এর চলমান যা বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণের কারণে ঘটে। অপশন এ রাইট অ্যান্সার। নিম্নোক্ত মধ্যে কে 1839 সালে তত্ত্ববোধিনী সভা গঠন করে? কেশবচন্দ্র সেন, স্বামী দয়ানন্দ সরস্বতী, দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি রামকৃষ্ণ পরমহংস? অ্যান্সারটি হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সালে তত্ত্ববোধিনী সভা গঠন করে। অপশন সি রাইট অ্যান্সার। রান্নায় ব্যবহৃত ভিনেগারে নিম্নোক্ত কোন যৌগ থাকে? সোডিয়াম সালফেট, মিথানল, অ্যামোনিয়া নাকি অ্যাসিটিক অ্যাসিড? এটি আমাদের সকলেরই জানা। অ্যান্সারটি হবে অ্যাসিটিক অ্যাসিড। রান্নায় ব্যবহৃত ভিনেগারে অ্যাসিটিক অ্যাসিড যৌগটি থাকে। অপশন ডি রাইট অ্যান্সার। 14 নম্বরে রয়েছে কুমারাকম বোট রেস হল সবচেয়ে প্রশংসিত নৌকা রেস, যা সেপ্টেম্বরে ড্যাশ উৎসবের সময় ভেম্বানাথ হ্রদে অনুষ্ঠিত হয়। ও নাম নওরোজ, দীপাবলি নাকি লোহড়ি? অ্যান্সারটি হবে ওনাম। কুমারকম বোট রেস হল সবচেয়ে প্রশংসিত নৌকা রেস, যা সেপ্টেম্বরে ওনাম উৎসবের সময় ভেম্বানাথ হ্রদে অনুষ্ঠিত হয়। অপশন এ রাইট অ্যান্সার। ১৫ নম্বরে রয়েছে যোগাযোগের ক্ষেত্রে ভারতে দূরদর্শন একটি ড্যাশ, জাতীয় রেডিও চ্যানেল, জাতীয় টেলিভিশন চ্যানেল, জাতীয় ওয়েব ব্রাউজার নাকি জাতীয় সংবাদপত্র? সকলেরই জানা। অ্যান্সারটি হবে জাতীয় টেলিভিশন চ্যানেল। যোগাযোগের ক্ষেত্রে ভারতে দূরদর্শন হলো একটি জাতীয় টেলিভিশন চ্যানেল। অপশন বি রাইট অ্যান্সার। ১৬ নম্বরে রয়েছে পণ্ডিত রবিশঙ্কর নিম্নোক্ত কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত? শরৎ, সন্তুর, বীণা নাকি সেতার? রিপিটেড কোশ্চেন। অ্যান্সারটি হবে সেতার। পণ্ডিত রবিশঙ্কর সেতার বাদ্যযন্ত্রটি বাজানোর জন্য বিখ্যাত। অপশন ডি রাইট অ্যান্সার। ১৭ নম্বরে রয়েছে ভারতীয় সংবিধানের আর্টিকেল 23 এবং আর্টিকেল 24 নিম্নোক্ত কোন মৌলিক অধিকারের সাথে সম্পর্কিত? শোষণের বিরুদ্ধে অধিকার, সমতার অধিকার, ধর্মের স্বাধীনতার অধিকার নাকি স্বাধীনতার অধিকার? এটিও রিপিটেড কোশ্চেন। অ্যান্সারটি হবে শোষণের বিরুদ্ধে অধিকার। ভারতীয় সংবিধানের আর্টিকেল 23 এবং আর্টিকেল 24 শোষণের বিরুদ্ধে অধিকারের সাথে সম্পর্কিত। 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নোক্ত কোনটি ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য ছিল? এটিও রিপিটেড কোশ্চেন। দেখতেই পাচ্ছ কীভাবে রিপিট হয় কোশ্চেনগুলো। অ্যান্সারটি হবে অপশন বি কেরালা। 2011 সালের আদমশুমারি অনুসারে কেরালা ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য ছিল। অপশন বি রাইট অ্যান্সার। 19 নম্বরে রয়েছে যুদ্ধের তামিল দেবতা মুরুগানের আনুষ্ঠানিক উপাসনার সময় ভক্তরা নিম্নলিখিত কোন নৃত্যটি পরিবেশন করে? দেখো চারটি অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে অ্যান্সারটি হবে অপশন ডি কাভাদি আত্মম। যুদ্ধের তামিল দেবতা মুরুগানের আনুষ্ঠানিক উপাসনার সময় ভক্তরা কাভাদি আত্মম নৃত্যটি পরিবেশন করে। গ্রীষ্মকালীন অলিম্পিক 2020 যেটি 2021 খেলা হয়, ভারত মোট কতটি পদক জিতেছে? পাঁচটি, ছয়টি, সাতটি নাকি তিনটি? এটিও রিপিটেড কোশ্চেন। অ্যান্সারটি হবে অপশন সি সাতটি। গ্রীষ্মকালীন অলিম্পিক 2020 যেটি 2021 খেলা হয়েছিল, সেটিতে ভারত মোট সাতটি পদক জিতেছে। ভারত উত্তর পশ্চিমে ড্যাশের সাথে তার স্থল সীমানা ভাগ করে, মায়ানমার, ভুটান, বাংলাদেশ নাকি আফগানিস্তান? এটিও রিপিটেড। অ্যান্সারটি হবে অপশন ডি আফগানিস্তান। বুঝতেই পারছ আগের যদি ক্লাসগুলো করা থাকে তাহলে অনেকগুলোই প্রায় কমন মনে হবে। 22 নম্বরে রয়েছে 1929 সালে 14 বছরের কম বয়সী মেয়েদের এবং 18 বছরের কম বয়সী ছেলেদের বিয়ে নিষিদ্ধ করে কোন আইন পাস হয়েছিল? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, রাউলেট অ্যাক্ট, সারদা অ্যাক্ট নাকি পিটের ভারত অ্যাক্ট?
অ্যান্সারটি হবে সারদা অ্যাক্ট। 1929 সালে 14 বছরের কম বয়সী মেয়েদের এবং 18 বছরের কম বয়সী ছেলেদের বিয়ে নিষিদ্ধ করে সারদা অ্যাক্ট আইনটি পাশ হয়েছিল। নিম্নোক্ত মধ্যে কাকে উত্তরপাট স্বামী উপাধি দেওয়া হয়েছিল? দেবপাল, ধর্মপাল, মহিপাল নাকি গোপাল? অ্যান্সারটি হবে ধর্মপাল। ধর্মপালকে উত্তরপাট স্বামী উপাধি দেওয়া হয়েছিল। অপশন বি রাইট অ্যান্সার। নিম্নোক্ত কোন বিবৃতিটি ভুল? ধাতু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ক্ষারীয় অক্সাইড তৈরি করে, অধাতু নমনীয় হয়, অধাতু কোনো শব্দ তৈরি করে না, ধাতু কম আয়োনাইজেশন এনথ্যালপি আছে। অ্যান্সারটি হবে অপশন বি, অধাতু নমনীয় হয়। আমাদের লাস্ট কোশ্চেন, উত্তরপ্রদেশে বন্ডস ডেয়ারি সংকুল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ব্যাস স্মৃতি ইরানি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র সিং তোমর নাকি অমিত শাহ? ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এই লাস্ট কোশ্চেনের অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নরেন্দ্র মোদী। উত্তরপ্রদেশে বন্ডস ডেয়ারি সংকুল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন নরেন্দ্র মোদী। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।